আলাইকুম। অ্যাপেল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার থেকে আমি আমদাদ বলতেছি। আমাদের অ্যাপেল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারের পাশাপাশি যে সেন্টারটা আছে সার্ভিস সেন্টার, এটা এখন থেকে অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের এখানে পাবেন 100% অরিজিনাল ডিসপ্লে, 100% অরিজিনাল বডি, 100% অরিজিনাল ব্যাটারি এবং আইফোনের প্রত্যেক মডেলের সব মডেলের মাদারবোর্ডের কাজ, নেটওয়ার্ক ইস্যু, ওয়াইফাই ইস্যু, আপনার ডিসপ্লে ইস্যু, প্রত্যেকটা মডেলের কাজ আপনাদের আমাদের এখানে সার্ভিস করাইতে পারবেন। প্রত্যেকটা মডেলের অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যাচ্ছে আর এবং প্রত্যেকটা ব্যাটারির সাথে সর্বোচ্চ 2 বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন। আপনি 6 মাস থেকে 2 বছর পর্যন্ত গ্যারান্টি সহ ব্যাটারিগুলো আপনি আমাদের কাছ থেকে রিপ্লেস করতে পারবেন। মানে যে কোনো মডেলের যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন আমাদের অ্যাপেল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে। আমাদের লোকেশন এস চৌধুরী টাওয়ার, 3rd ফ্লোর, অ্যাপেল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার। এটা মহিপাল প্লাজার পূর্ব পাশের মার্কেট, এস চৌধুরী টাওয়ার।